আজকে আমাদের সামনে বসছে দুজন খাবে। আপনারা তাদের শরীর দেখলে মনে হবে যে তারা একদম খাবার খাইতে পারে না। তবে আপনারা একটা জিনিস লক্ষ্য করেন যে যদি এখানে আমরা 3 মিনিট সময় ধরে দিছি, কিন্তু 3 মিনিটের ভিতরে দেখা যাবে ওনারা কিছুই রাখছে না। আপনারা শুধু অপেক্ষা করেন আর আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আজকে আমাদের খাবারের আইটেমে কি কি আছে আমরা এখানে 75টা ফুচকা, এখানে আছে 75টা ফুচকা, আর এখানে আমরা টক রাখলাম, তারপরে আলু ভর্তা রাখলাম। এই জিনিসগুলা দিয়ে ওনাদেরকে এখন পরীক্ষা হচ্ছে। আমাদের একটা প্রাইস ছিল, প্রাইসটা 1000 টাকা। আমি রাখি, টাকাটা এখানে রাখা ছিল না। এই যে টাকাটা, যে উইনার হবে সে কিন্তু এই টাকাটার বিজয়ী, যে উইনার হবে সেই টাকাটা নিয়ে নেবে। ঠিক আছে, এখন আমাদের প্রতিযোগিতা শুরু হবে। আমি টাইমটা বেঁধে দেই, 3 মিনিট আমাদের টাইম। স্টার্ট বলার সাথে সাথে ওরা খাওয়া শুরু করবে। রেডি টু স্টার্ট। দেখা কে কত স্পিডে খাইতে পারে, শুধু এই জিনিসটা লক্ষ্য করা হবে, কে কতটুকু স্পিডে খাইতে পারে। সাথে আমাদের কিন্তু টক খাইতে হবে, এখানে আলু ভর্তাও খাইতে হবে, যা যা আছে এখানে সব কিছু ওনারা খেয়ে শেষ করতে হবে। তারপরে বোঝা যাবে বিজয়ী খেয়ে। কোনো একটা জিনিস অপচয় করা যাবে না। 3 মিনিটের ভিতরে যে শেষ করতে পারবে সে আজকের এই বিজয়ী। একটা জিনিস লক্ষ্য করেন, দেহটা কিন্তু ছোট, দেহ মানে লম্বার দিক থেকে ঠিক আছে, কিন্তু স্বাস্থ্যই বোঝা যায় যে কিছুই খায় না। কিন্তু খাবারের ধরন আর খাবারের স্পিডে বোঝা যায় যে তারা কতদিন ধরে উপাস ছিল। একজন প্রতিযোগী আছে যে একটু কিন্তু দুর্বল, খাবার যে খাচ্ছে একটু দুর্বল। আপনারা একটু লক্ষ্য করেন, এই যে সৌরভ, তার কিন্তু খাবারের স্পিড খুবই কম। তবে তুহিন যে এই যে ছেলেটা, সে কিন্তু দুর্দান্ত স্পিডে খাবার খাচ্ছে। তার খাবারের ধরন কিন্তু ভিন্ন, একেবারেই ভিন্ন। তবে সৌরভের ধরন দেখেন, সে একদম স্লো খাবার খাচ্ছে। তবে সে আমাকে বলতেছিল সে নাকি ফুচকার জন্য একদম পারফেক্ট। সে সকাল আগে ফুচকা খাইতে পারে। দেখা যাক আজকে কে বিজয়ী হয়। যদিও খাবারের স্পিড দুজনের এখন মোটামুটি দাঁড়ে কাছে আছে, দুজনে খেয়ে কতটুকু খাইছে শেষ পর্যন্ত বোঝা যাবে। তুহিনের বিষয়টা লক্ষ্য করেন যে সৌরভ একটা খাইতে খাইতে তুহিন কিন্তু 3টা খাইতেছে। দেখা যাক সৌরভের আর চলতেছে না, একদম মিশিং অফ। সৌরভের চলতেছে না, মিশিং অফ হয়ে যাচ্ছে। তুমি কিছু স্টার্ট দেওয়ার চেষ্টা করো। দেখা যাক তুহিনের কিন্তু পরিপূর্ণ প্রস্তুতি, সে আজ কোনোভাবেই হার মানতে রাজি না। আর খাবারের বিষয় সে কখনোই হার মানতে রাজি না। দেখা যাক। যদিও তুহিনের মুখ কিন্তু অলওয়েজ, কিন্তু তার খাবার গরম, তুহিন গরম। দেখা যাবে তার এক্সপ্রেশন গুলা সম্পূর্ণই ভিন্ন, তার ছাউনি, তার খাওয়ারের স্টাইল সম্পূর্ণ ভিন্ন। তবে সৌরভের দিক দিয়ে লক্ষ্য করলে দেখা যাচ্ছে সে সাধারণ, আস্তে আস্তে খাচ্ছে। দেখেন তুহিনের প্লেটটা দেখ একদম খালাস, আর সৌরভের এখনো আগের মতোই আছে। দেখা যাক কে বিজয়ী হয়। যদিও আমাদের এখানে এখন পর্যন্ত 3 মিনিট সময় ক্রস হয়ে গেছে। চিন্তা করলাম যেহেতু ওরা 3 মিনিটের ভিতরে কি ওই 75টা ফুচকা খাইতে পারে না, তখন আমাদের সমস্যা আরো 2 মিনিট সময় আমরা বাড়িয়ে দিলাম, তারা যেন সম্পূর্ণ ফুচকাগুলো খাইতে পারে। দেখুন আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে কে সবার আগে এই ফুচকা খাইয়া শেষ করতে পারে। দেখা যাক তুহিনের স্পিড অসাধারণ, বরাবরের মতোই তুহিনের খাবারে কিন্তু বিজয়ী। যদিও সৌরভের খাবার দেখে মনে হইতেছে যে একজন মহিলা মানুষ বসছে সময় কেটেছে, কিন্তু তুহিনের খাবারটা সম্পূর্ণ ডিফারেন্ট। আপনারা একটু লক্ষ্য করেন যে তার খাবার দেখেন, হাতটাতে একদম অস্থির। আর সৌরভ একটু লজ্জাও পাইতেছে। কি অবস্থা! তুহিনের প্রতিযোগিতা একদম অসাধারণ ভাবে। তুহিন একজন প্রতিযোগী, তার
খাবারের ধরন আর তার স্টাইল দেখে বোঝা যাচ্ছে যে সে বিজয়ীর জন্য অনিশ্চিতভাবে বিজয়ীর জন্য আগ্রহী, আর সে একজন প্রতিযোগী তা এটা প্রমাণ করতে চাইতেছে। যার জন্য তুহিনের খাবারের স্পিড আর তুহিনের খাবারের ধরন প্রথম থেকেই একবার ভিডিওর শুরু থেকেই কিন্তু ভিন্ন রকম ছিল। আর আমাদের সৌরভের খাবার প্রথম থেকেই ছিল একজন মহিলা মানুষের মতো, আস্তে আস্তে ইঞ্জিল যেরকম স্টার্ট বন্ধ হয়ে যাচ্ছে, তেল ফুরিয়ে যাচ্ছে, ঠিক একই রকম হবে সৌরভেরও তেল ফুরিয়ে যাচ্ছে। আমার তো 9টি পুস্কা আছে তুহিনের ক্ষেত্রে, আর সৌরভের এখানে যদি লক্ষ্য করে আরো 20+ পুস্কা আছে। দেখা যাক তুহিনেরও কিন্তু আমাদের 2 মিনিট আমরা বাড়িয়ে দিয়েছিলাম, ওই 2 মিনিটও কিন্তু এই 10 সেকেন্ড বাদে খাবার হয়ে গেছে। ধরেন এক পর্যায়ে সময় শেষ, তারপরে আমরা চেষ্টা করব যে এখানে শেষ পর্যন্ত বিজয়ী কে হয়, তুহিন নাকি সৌরভ, তুহিন নাকি সৌরভ। দেখা যাবে আজকের এই বিজয়ী কে, তুহিন নাকি সৌরভ। যদিও একটা পর্যায়ে 75টা পুস্কা খাওয়া কিন্তু অসাধারণ একটা ব্যাপার, যে আপনি একসাথে একই দাপে 75টা পুস্কা খাইতেছেন। কত মিনিট আপনার কাছে ধরা দেওয়া হয়েছিল? প্রথম 3 মিনিট, আমরা বাড়িয়ে দিলাম আরো 2 মিনিট, হইল 5 মিনিট। এখন পর্যন্ত 5 মিনিটে কেউ পারে নাই, হয়ে যাচ্ছে আমাদের আরো 1 মিনিট, 6 মিনিট হচ্ছে। দেখি কত মিনিটের মধ্যে একজনে 75টা পুস্কা খাইতে পারে। যদিও আমরা সৌরভ একদম সবসময় ধরে নিতাম সৌরভ খুব কম খায়, তারপরে এখন পর্যন্ত রেকর্ড অনুযায়ী তুহিনের 3টা থাকলেও সৌরভের আছে 15+। তারপর সৌরভে মোটামুটি অনেকটা আগে এগিয়ে আসছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আশা করি তুহিন তো বিজয়ী, তুহিনের সেলিব্রেশনটা হবে অস্থিরভাবে। আপনারা কি চান তুহিন বিজয়ী হোক? দেখা যাক তুহিনের এখন পর্যন্ত শেষ, তুহিন কি করে। তুহিনে এখন আবার আলু ভর্তা একটু বেশিই খাইতেছে, কারণ ভর্তাটা কিন্তু সেই ছিল। টকের জিনিসটা এই যে মেয়েদের যেরকম একটু বেশি পছন্দ, যেমন দেখেন সরব টক শেষ, তুহিনের ক্ষেত্রে লক্ষ্য করলে টক এখনো আগের জায়গায় আছে। তার মানে আপনারা তো বুঝতে পারছেন যে মেয়েদের যেরকম একটা স্বভাব চরিত্র ঠিক সরবেরও আছে। আপনারা মাইন্ড করবেন না, জাস্ট চিল। শেষ, আমাদের এই মুহূর্তের বিজয়ী হচ্ছে তুহিন। তুহিনে পাবে আমাদের এই 1000 টাকার একটা কচকচে নতুন নোট। আপনারা যদি কেউ এই ধরনের চ্যালেঞ্জ করতে পছন্দ করেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমরা প্রতি সপ্তাহে 2 দিন এরকম চ্যালেঞ্জ করি বিভিন্ন ধরনের আইটেম নিয়ে। আমাদের আজকের বিজয়ী তুহিন, তাকে দেওয়া হচ্ছে 1000 টাকার একটা কচকচে নোট। তবে সৌরভরা সান্ত্বনা পুরস্কার হিসাবে রাত্রের কাচ্ছি।